এটা কি খাওয়া যায়? ভাল লাগে না। ইয়া, কি রে, এত তো ভালো স্বাদ লাগে। এর আগে তো কখনো খাইনি। ও, অনেক স্বাদ লাগতেছে। কি এটার নাম কি, আবার খাই একটু দেখি। ও, সেই স্বাদ। এখন থেকে এটা আমার দুনিকে দিবা, আমি এটি খাবো। অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ। মস মস করে কামু কামু দিলে পারে। দেখো কত স্বাদ লাগতেছে। সব খাবো সব। তিনটা আছে না, আমি দেখছি প্যাকেটে তিনটা আছে, আমি তিনটাই খাবো। একটা তুমি খেতে পারবো না। তুমি ওদিকে কামড়া ধরো না তো, আমার দিকে ধরো। আমি খাচ্ছি, দেখো না। দাও দাও, এটুকু দাও। আর একটা দাও, আমি আর একটা খাবো। 13 তারিখ হয়ে গেল। ক্যামেরা আমার দিক ধরো। প্রাকৃতিক দুর্যোগ হ্যাঁ, আকাঙ্ক্ষিত আমার মানুষ দিক খুন ধরো করে ক্যামেরা। দেয় দল হালাক মানুষ মেরে সব করে হালাক কুত্তে হইলে বেশি থাই নাও। এক কামড়ে সব খেয়ে ফেলবো। আমারও দাও, আমি দেখতেছি। ও সিডে কালকে দেখে একটা হাঁস ধরছে আমি চাও না, আমরা চলবো এই না। দেখারে ওই তো মনে চাও হয় না, থাকো, আমি চলে গেলাম এটা নিয়ে। না, এখানেই বসে খেয়ে ও যাই। খাওয়ার মনে হয়